আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড এর নতুন গ্রাফিক্সের বাইকটি সম্প্রতি ইন্ডিয়ার মার্কেটে লঞ্চ হয়েছে। এখানে কোনো বিশেষ কোনো পরিবর্তন আসেনি, শুধু গ্রাফিক্সে পরিবর্তন আসছে এবং কালার কম্বিনেশনে কিছু চেঞ্জ আসছে। এখানে ইঞ্জিন পারফরমেন্স অথবা এই সামনের টায়ার যেটা কমপ্লেন ছিল, মানে সামনের টায়ার চিকুন, এ ধরনের কোনো চেঞ্জ আসে নাই। শুধু ইঞ্জিনটা একটু রিফাইন্ড হয়ে বিএস সিক্স করা হয়েছে এবং সামনের টায়ারের গ্রিপটা একটু বাড়ানো হয়েছে, অর্থাৎ 80 সেগমেন্টের টায়ারই আছে, বাট টায়ারটা একটু করা হয়েছে আর কি, মানে পুরুত্বটা একটু করা হয়েছে এবং বিটগুলো আগের টায়ার থেকে একটু রিফাইন করা হয়েছে, যে কারণে একটু ব্রেকিং ব্যালেন্সটা বেটার পাওয়া যাবে। আর যদি দেখেন সামনের দিকে এই যে এক্স ব্লেড লেখা লোগোটা, এইখানে যে মেজর চেঞ্জটা আসছে। সেই সাথে আর একটা মজার বিষয়, এই বাইকটাতে ইঞ্জিন কিল সুইচ হোন্ডা ব্যবহার করছে। আশা করছি খুব দ্রুতই বাংলাদেশের মার্কেটে এই বাইকটি অ্যাভেলেবেল হবে এবং প্রবাবলি এই বাইকটা যদি দুইটা ভার্সানে আসবে। এখানে সিঙ্গেল চ্যানেল এভিএস উইথ উইথ হচ্ছে সিঙ্গেল ডিস্ক অ্যান্ড আরেকটা হচ্ছে ডাবল ডিস্ক উইথ সিঙ্গেল চ্যানেল এভিএস। তো যদি বাংলাদেশের মার্কেটে এই এভিএস বাইকটি আসে এই নতুন গ্রাফিক্সের, তবে সম্ভবত দাম হতে পারে 2,10,000 থেকে 2,15,000-এর আশেপাশে। আর চেঞ্জ বলতে এখানে ইমার্জেন্সি ইন্ডিকেটার, ট্রিপ মিটার, ওডোমিটার, গিয়ার পজিশন ইন্ডিকেটার সব কিছু আছে। তবে সাইলেন্সার পাইপে সামান্য কিছু চেঞ্জ আসছে। ডুয়েল এক্সজস্টের পাইপটা একটু প্রিমিয়াম করা হয়েছে এবং পিছে কোনো চেঞ্জ নাই। এই আগের মতো হ্যালোজেন বাল্বি ইন্ডিকেটারে ব্যবহার করা হয়েছে এবং পেছনে এলইডি, সামনে এলইডি। মিটার কনসোলেও কোনো চেঞ্জ নাই, সেম মিটার কনসোল, এভিএস ইন্ডিকেটার, ট্রিপ মিটার, ওডোমিটার, গিয়ার পজিশন ইন্ডিকেটার, টাইম ইন্ডিকেটার, এই আর কি, এই মোটামুটি। আর সব থেকে ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে আপনার ইঞ্জিন কিল সুইচ, যেটা হোন্ডা প্রোভাইড করতে চায় না। এইটা আসলেই বেশ ভালো লাগার মতো একটা তথ্য। আমরা দেখছিলাম যে হর্নেট 2.0 যেটা ইন্ডিয়ার মার্কেটে লঞ্চ হয়েছে, সেটাও ইঞ্জিন কিল সুইচ সহ অন্যান্য বেশ কিছু ফিচার আপগ্রেড করা হয়েছে। ইন্ডিয়ার মার্কেটের ইন্ডিয়ান বিভিন্ন অথরাইজ শোরুম এখানে কিস্তি সুবিধা দিয়ে থাকছে। আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম হোন্ডার শোরুমগুলোতে কিস্তি সুবিধা পেয়ে থাকি না, হাতে গোনা কিছু ডিলার এই সুবিধা প্রোভাইড করে। তো আমরা আশা করি যে আস্তে আস্তে বাংলাদেশের ডিলাররাও এই সুবিধা প্রোভাইড করবে। হর্নেট 2.0 এবং হোন্ডা এক্স ব্লেড নতুন গ্রাফিক্স যেটা, এটাকেও এক্স ব্লেড 2.0 বলা যায়। তো পাশাপাশি রাখলে দেখবেন যে মোটামুটি বেশ ভালো ফিল আসতেছে। আর একটা সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে ইন্ডিয়ার মার্কেটে যেগুলো হচ্ছে যে ইন্ডিয়ারা ইউজ করে ছেড়ে দেয়, সেইগুলো বাংলাদেশে